আসসালামু আলাইকুম। ঝর্নার কুকিং হাউসের আরেকটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আবারও স্বাগত। আজকে আপনাদেরকে খুবই হেলদি এবং স্বাস্থ্যকর চিকেন ভেজিটেবল স্যুপ তৈরি করে দেখাবো। খুব কম সময়ের মধ্যে এই স্যুপ তৈরি করা যায় আর খেতেও ভীষণ টেস্ট। তা চলুন দেখে নেই কীভাবে এই স্যুপ তৈরি করতে হয়। স্যুপ তৈরি করার জন্য প্রথমে এখানে আমি হাফ কাপ চিকেন নিয়েছি আর এই চিকেনগুলিকে লম্বা ও পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিউব করেও কেটে নিতে পারেন। চিকেনগুলিকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও হাফ টেবিল চামচ সয়া সস এবং হাফ কাপ পানি দিয়ে সব কিছু চিকেনের সাথে ভালো মতো মেখে নেব। এই প্রসেসটি রেস্টুরেন্টের একটি সিক্রেট, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। এখন ভালো মতো মেখে সাইডে রেখে স্যুপ তৈরি করার মূল প্রসেসে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি 6 কাপ চিকেন স্টক দিয়ে দিচ্ছি। আর এই চিকেন স্টকের রেসিপি কিছুদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে এই চিকেন স্টক তৈরি করার প্রসেসটি দেখাইনি। এখন ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে মেখে রাখা চিকেনগুলি। এখন এই চিকেনগুলি চিকেন স্টকে দিয়ে খুব দ্রুত নাড়তে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। কারণ আমি কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রেখেছিলাম, তাই এটাকে খুব দ্রুত নাড়তে হবে। এখন এই চিকেন দিয়ে এই চিকেন স্টকের মধ্যে ভালো মতো মিশিয়ে নিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে আমি 5 মিনিট মতো অপেক্ষা করব। তবে প্রথম 2 মিনিট অনবরত নাড়তে হবে, নাহলে তলানিতে লেগে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর ও পেঁপে। যে সবজিগুলি হতে একটু সময় লাগে সেই সবজিগুলি আমি প্রথমেই দিয়ে দিচ্ছি। এখন সবজিগুলি দিয়ে আমি 3 থেকে 4 মিনিট পর্যন্ত জাল করব। আর এখন বাজারে প্রচুর সবজি নেমেছে, আপনারা পছন্দ মতো যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি ও ফুলকপি। আর এই ফুলকপিগুলি আমি ফুটন্ত পানিতে দিয়ে 2 মিনিট মতো একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে আমি সবজি দিলাম টোটালে 1 কাপ মতো। আপনারা চাইলে সবজির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখন এখানে দিয়ে দিব 1/4 চা চামচ করে সাদা ও কালো গোলমরিচের গুঁড়া। এখানে আপনারা চাইলে যে কোনো একটি দিতে পারেন। এখন এখানে দিয়ে দিব 1 চা চামচ চিনি। আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে চিনি দিলাম, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। এখন সব কিছু দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইখানে আমি লবণটা দিয়েছি, তবে ভিডিওটা আমি ধারণ করতে ভুলে গিয়েছি, এর জন্য দুঃখিত। আপনারা স্বাদ মতো এখানে লবণ অ্যাড করে নেবেন। আর এই চিকেন স্টকের রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন 2-3 মিনিট অপেক্ষা করব। স্যুপ অলমোস্ট হয়ে গিয়েছে। এখন এই স্যুপের স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আমি একটি বাগারের প্রসেসে চলে যাচ্ছি। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি 2 টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে রান্নার তেল বা অলিভ অয়েল দিয়েও এই বাগারটা করে নিতে পারেন। এখন এই বাটারের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ করে আদা ও রসুন কুচি। আদা রসুন কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। হালকা মানে একদম হালকা, কোনোভাবেই যাতে পুড়ে না যায় বা কালারটা বেশি না আসে, তাহলে কিন্তু আপনার স্যুপের 12টা বেজে যাবে। তাই খেয়াল করে বাগারটা চুলার হিট লোতে রেখে করে নিতে হবে। বাগারটা হয়ে গিয়েছে। এখন আমি সাথে সাথে স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। বাগারটা স্যুপের মধ্যে দিয়ে সাথে সাথে স্যুপের সাথে মিশিয়ে দিতে হবে। এতে বাগারের স্মেলটা স্যুপের ভিতরে খুব ভালো মতো প্রবেশ করবে। এখন এর মধ্যে দিয়ে দিব স্প্রিং অনিয়ন 1/4 কাপ ও 1 টেবিল চামচ টমেটো সস। তবে আপনারা চাইলে এখানে টমেটো সসটা স্কিপ করতে পারেন, তবে টমেটো সসটা দিলে স্যুপটা খেতে বেশ ভালো লাগে। এখন স্যুপের সাথে সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে 1 মিনিটের মতো হাই হিটে জাল করব। আমার স্যুপটা কিন্তু হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই স্যুপের থিকনেসটা আপনারা দেখেন। আপনারা যদি আরও ঘন চান তাহলে এখানে কর্নফ্লাওয়ার আরও 1 টেবিল চামচ বাড়িয়ে দিতে পারেন। তবে চিকেন ভেজিটেবল স্যুপটা একটু পাতলা হলে খেতে বেশ ভালো লাগে।
এখন এই স্যুপটা আপনারা গরম গরম আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের চেয়েও খুবই স্বাদের চিকেন ভেজিটেবল স্যুপ। এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমার এই ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।